বন্ধুরা, আজকে ভিডিওটা হতে চলেছে সি দুর্গা সাউন্ডের নিয়ে। ঠিক আছে, 3-র বেস আর হচ্ছে 3-র মিড। তো এই 3-3 সেট আপ নিয়ে কীরকম রেজাল্ট, 3-র টপ আছে মোট 4টে আর 2টো বেস আছে, তো সেই নিয়ে কেমন প্রেসারে বাজাচ্ছে দেখো। গাজন উপলক্ষে খড়ারে বাজছিল এটা, তো সেটা তোমাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো।